একটা হেয়ার স্টাইলারও ট্রাই করব। সো লেটস গেট স্টার্টেড। ইট নাও কামস টু মাই হেয়ার অ্যান্ড আজকে আমি খুবই হাইপড একটা হেয়ার স্টাইলার ট্রাই করব ফর দ্য ভেরি ফার্স্ট টাইম অ্যান্ড উইচ ইজ দিস ওয়ান। দ্যাটস দ্য ওয়ান স্টেপ হেয়ার ড্রায়ার অ্যান্ড স্টাইলার। এটা সবাইকে অনেক ইউজ করতে দেখেছি, সো আমিও আমার জন্য নিয়ে নিলাম। এখান থেকে তোমরা টেম্পারেচারটা লো, মিডিয়াম, হাই রাখতে পারবা, অফ অন করতে পারবা। সো আই ওয়াজ ভেরি এক্সাইটেড, লেট মি জাস্ট ট্রাই ইট আউট। আমার হেয়ার অলরেডি ভেজা ছিল অ্যাজ আমি শাওয়ার নিয়ে বের হয়েছি, বাট মেকআপ করতে করতে অলমোস্ট একটু ড্রাই হয়ে যায়, বাট ফ্রিজিনেসগুলো থাকে। অ্যান্ড জাস্ট লুক অ্যাট দিস, জাস্ট একবার ইউজ করার সাথে সাথে হেয়ারটা একদম স্মুথ স্ট্রেইট হয়ে যায়। আই ওয়াজ লাইক, ও মাই গড, ইটস আ ভেরি গুড ডিসিশন টু গেট দিস ওয়ান। অ্যান্ড এটার এত হাইপ থাকার রিজন অ্যাকচুয়ালি আছে, লাইক দিস ইজ রিয়েলি গুড। অ্যান্ড এটা হেয়ারটাকে খুব ভলিউম দিতেও হেল্প করে। দুদিন পর্যন্ত এক হাতে হেয়ার ড্রায়ার অ্যান্ড আরেক হাতে রোলার নিয়ে আমি অনেক কষ্ট করে হেয়ার ড্রাই করতাম, বাট এখন ইটস জাস্ট সো ইজি। এটা দিয়ে জাস্ট হেয়ারটা ড্রাই হয়ে যাবে, ভলিউম পেয়ে যাবো, স্ট্রেইট হয়ে যাবে, লাইক all in one solution to be honest. and frizziness গুলো কিন্তু একদম চলে যায় দেখো। and I was super duper happy to get this one. আমি খুব মনোযোগ দিয়ে ট্রাই করছিলাম কিভাবে কি ইউজ করে, যেহেতু আজকে আমি ফার্স্ট টাইম ইউজ করছি, but I was very very happy to be honest. and see, that's how my hair looks, so fluffy, volume, straight and like super manageable.